Hello guys, good morning. Welcome our channel RK Pranker. তো আজকে আমরা আবার একটা নিউ প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা প্র্যাঙ্ক করব, কি প্র্যাঙ্ক করব জানি না। তো আমরা কোথায় যাচ্ছি? প্রিন্সেপ ঘাট। আজ আমরা প্রিন্সেপ ঘাট যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখা যাক কি প্র্যাঙ্ক করা যায়। আমরা তো সেই ট্রেন হর্ন যেগুলো হয় ওইটাই প্র্যাঙ্ক করবো ভেবে রেখেছি, তারপর দেখা যাক কি হয়। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এনজয় করো। Oh, no, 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 no. Oh, no, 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 no. কি করছেন? বাসি বাজাচ্ছেন কেন? বাসি বসে আছি তো এখানে। কই বসে? এখানে বাসি বাজাচ্ছি তো আমাদের তো লোকের সামনে এসে বাজাবে? তো কি আজব হয়েছে? তো আপনি। আমরা তো বাসি বাজাচ্ছি তো এখানে দেখছেন কাজ করছি। তো আমরা বাসি বাজাচ্ছি আপনাদের পিছনে। আমাদের কি বলবো, এখানে এত লোক আছে, আপনি আপনাদের ডিস্টার্ব করছি তো আমরা আপনাদের ডিস্টার্ব করছি। তো বাসি ডিস্টার্ব বাজিয়ে করছেন, আমার তো লোক আছে, ওখান থেকে করো। না আপনাদের ভালো লেগেছে তাই আপনাদের ডিস্টার্ব করছি। আজব লোক তো। আরে কিছু মনে করো না, এখানে প্র্যাঙ্ক শুট হচ্ছিল। ও এখানে ক্যামেরা আছে। হাই করে দিন, হাই করে দিন। থ্যাংক ইউ। তো গাইস আজকে হচ্ছে এই ছিল আজকে আমাদের ভিডিও। হ্যাঁ আমাকে নিতে হবে না। তো এই ছিল আজকে আমাদের একটা ভিডিও প্রিন্সেপ ঘাটে, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। এখন আমরা সাঁতরাগাছি স্টেশন, এই যে দেখতে যেটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। বৃষ্টি একটা ফ্রেন্ড আসবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর পারলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন চ্যানেল, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, ঘরে একটুখানি খাটাখাটি করো, নাহলে আমার মতো ফুলে যাবে। বুঝেছো তো? বুঝলো তো? মানে একটু জিম ফিম করো, সবাই একটু জিম ফিম করো, মানে শরীরটাকে ঠিক রাখো, নাহলে পুরো কি হবে আমি জানি না। চলো দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।